তার চাকমা চিত্র কবিতার উৎস। জাতি ও উপজাতির তর্ক হাস্যকর ননসেন্স বই। সংখ্যালঘু আদিবাসীদের ওপর ইতিহাস জুড়ে যে নিষ্কেষণ, তা কি তরুণ সৃজনশীলতার প্রতিপক্ষীয় মৌলিক ষড়যন্ত্র নয়? বেড়ার ঘাড়ির জানালা মাটি লাগা মুছে শীত যাই যাই পাহাড়ি ফেব্রুয়ারি পুরোটা হিল ট্র্যাক্ট জুড়ে হিনোযান মহাযান প্রার্থনা সঙ্গীতে অপরকম। হঠাৎ আবিষ্কার করি চাকমা অভিধানে আক্রমণের কোনো কোনো শব্দ নেই, যার ফলে নেই প্রতিরক্ষার কোনো আগে। অহিংস একটি ক্ষুদ্র জাতিসত্তার দর্পণে দেখতে পাই পূর্বাপর হেরে যাওয়া গেইলিক ইনকা জিপসি মায়া মাউলি ও আমাদের উন্নাসিকতায় নিষ্ক্রান্ত ভাঙর সম্প্রদায়ের চাপা ঠোঁট চাপা না লগ্ন লগ্ন চৈতিকতা কোনোরকম ধরনের দায়িত্ব স্বীকার করে না। চাওয়া পাওয়ার বিরোধ মীমাংসায় সমর্থবানের পক্ষের যে সমরবাদ, তার ছত্রছায়ায় সম্প্রসারণের অস্তিত্ববাদ মাত্রেই নৈবিক। পরিতাপের বিষয় যে লগ্নভ্রষ্ট বেশ কিছু কবি সাহিত্যিক বাংলাদেশে সমরবাদী ধর্ম তরবারির নান্দনিক দার্শনিক ছাপ তৈরিতে শতত তৎপর। সাহিত্য ওদের কাছে সাংবাদিক ব্ল্যাকমেলের হাতি। একটি জনগোষ্ঠীর সকল অস্তিত্ব কি খাওয়া পড়া বাঁচার একমুখী দায়বদ্ধতায় থমকে দাঁড়াবে? আশার বিষয় শিল্পদেবী মতবাদ ও প্রাণস্পন্দনের বিভাজনকারীকে কখনো তার চৌকা ডিঙাতে দেয়নি, ভবিষ্যতেও দেবে না। চাকমা চিত্র এমন এক শোকগাথার প্রবর্তনা যেখানে ধর্ষণ হত্যা উচ্ছেদ অনা ইত্যাদি শব্দগুলো অনেক রূপকথা বলে যেখানে অত্যাবশ্যকীয় ভাবে উন্মোচিত হয় উদ্দেশ্য নিরপেক্ষ সংজ্ঞার পরিপ্রজা সম্ভাবনা। মৃত দেহগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে ভোরের পাহাড়ি পথে, তিনজন চাকমা বালিকাকে পিষে চলে গেছে মিলিটারি আর্ম ট্রাক। কুয়াশার প্লাস্টারে মোড়া জোর ভাঙা হাড় গড়ে নিয়ে ওরা তিনজন জড় হয়েছে নিজেদের অন্ত্যেষ্টি ক্রিয়ায়। চাকমা কোনো মা হয়তো ভূতের গল্প শুনিয়ে কোলের বাচ্চাকে ঘুম পাড়াতে চায়, তা না হলে কে আর ডাকতে যাবে শুকনো পাতার মুকুট মাথায় ওই তিন পার্বত্য প্রেত সুন্দরীকে? কবরের কাদামাখা ব্লাউজ লুঙ্গির ফাঁক ফোকরে চমকে ওঠে হাতের মুঠোর সমান বড় বড় পোকামাকড় মান্তা, পা ফেলতেই নাচের তালে তালে হাওয়ায় ঘন্টির বোল টুমটুম টুমটুম বেজে ওঠে পোকাগুলো টুমটুম টুমটুম। চাকমা রাজকুমারী চাকমা রাজকুমারী কেন তোমরা মরলে? শীতকালীন পাহাড়ি সূর্যোদয় একটি কুড়ি দুটি যমজ পাতার মতো ওদের শরীরে সবে মাত্র জেগেছিল মাসিক রক্তপাতের প্রথম বিষ্ঠা। সোনা বাঁধানো চিবুক স্তন কোমরের ভাজে ভাজে হেঁটেছিল জীবনের ছোট ছোট জীবন্ত শামুক। কল্পনার প্রত্যয়ে শামুকদের নড়াচড়া ভাগযোগ করে উপজাতীয় তিন গল্পকুমারী ঝাঁপ মেরে ডুব দিয়েছিল পৌষ সকালের অন্তিম ঝর্ণার জলে। জলের উপর ছিটকানো জলের ফোঁটাগুলো ছিটিয়ে উঠেছে এখন হাজার হাজার বনমোরগের লেজে লতানো পালকে পেঁচানো রোদের পাগুলোর চিৎকারে। রোদের আঁচড়িয়ে গাছের ছাল বাকলে খোদাই সময়ের জোয়াল, ছাল বাকলে খোদাই হৃৎপিণ্ড ভেদি তীর নাম ফলকের প্রদর্শনী, জঙ্গলে জুড়ে পুনর্বিবাহিত অতীতের ক্যামোফ্লাজ। বনভান্তের বাঁধকে মাথা তুলে রানী কালেন্দী বনভান্তের পেছনের অরণ্যে দেখতে পেল সমুদ্রে ভাসমান নারকেলের দিক শূন্যতায় গাছপালার ফাঁক ফোকরে শত শত হেলমেটের দুলুন। বাইকিং জলদস্যুদের নৌকার পালের মতো সার সার তাবু আর তেরপেল ঢাকা আম ট্রাকের বহর।
পোষ না মানা জঙ্গলকে পোষ মানাতে ভোরের আকাশ ওরা রাঙিয়েছে সীসার রক্তহীনতা। বন্দুকের বাটির আঘাতে মাথা ফেটে চৌচির পূর্ণিমার হলুদ মগজ, শিরা উপশিরা ছেঁড়া, থোকা থোকা রঙ্গনের রক্ত জবারে পাতায় পেট চেরা নারী পুরীতে থমকানো প্রতীকের বাস্তবতায় যে শব্দগুলো অবিরত কথা কয়ে উঠতে চায়, সে কথাগুলো পায়ে পিষে আসতে কি ইউনিফর্মগুলো অলীক পদক্ষেপে মাছ করে ফেলছে। সামরিক ব্যাচাটা প্রয়োজন তত্ত্বে দিগন্তহীন শ্মশান চিতা। সবুজ লোকাঙ্গে একদিন জ্বলে পুড়ে ছাই ঘরের কঙ্কাল কাঠাময়, বুদ্ধিবৃত্তিহীন নৈঃশব্দের ভেতর শাল তাল মহুয়ার বিপন্ন ঝরা পাতাগুলো মর্মপ্রাসী পেয়নেটের বুটের ঝনৎকারে ক্রমশ জমাট বাঁধবে চিহ্ন কিংবা চেহারার অনিবার্য তৎপরতা। বনভান্তের পা থেকে মাথা তুলে রানী কালিন্দী বনভান্তের পেছনের অরণ্যে দেখতে পেল উৎসর্গের জৌলসে জিঘাংসা কাতর নরহত্যার হুঙ্কারে ছেঁড়া ঘোড়া পোশাকের ঘর পোড়া বৃক্ষদের কাছ থেকে শক্ত সমর্থ চারাপুত্রদের আলাদা করে পোড়া হচ্ছে তার কাটা ঘেরা লোহারে খাঁচা। চাকমা গর্ভিণীর গল্প চিনে বানানো বইয়ের তাকিয়ে পাশে নাগরিক চৈতন্যে শোভা বাড়াবে চোখ কান গলা কাটা মৃত্তিকা রঞ্জন বনসাই। বিচিত্র বহুলের বিচিত্র আভা, এখানে ওখানে বেহেশতি নিয়নের দগদগে খা, ঘাস ওখানে অভ্যস্ত জানাজাকারীর মতো নিজের জানাজার দায়িত্ব বহনকারী আত্মমর্যাদাহীন বাঙালির ভেতরের মানুষটা ঘরে গিয়ে মরে গেছে শরীরের মৃত্যুর আগে। নিসারণ্যে ঘুম ভাঙা অনাথ চাকমা বালককে জানে অন্ধকারে পথ দেখানো উদ্ধারকারী মশালচি বস্তুত আদিতম হত্যাকারী হাবিলের শ্যামা। বাতাস আর জলজঙ্গলের নামতা শুকে সে বালক ঠিক ঠিক চিনে নেবে বনভান্তের পায়ে মাথা রাখা ইগল মাতা কালিন্দীর হাবা নখে জেগে থাকা শিকার ও শিকারী সংলগ্ন